যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য পশ্চিমাঞ্চলে ভারী বাতাস ও বৃষ্টিসহ একের পর এক ভয়াবহ টর্নেডোর আঘাত। টর্নেডো ধ্বংসযজ্ঞ চালায় আরকানসাস, আলাবামা, ইন্ডিয়ানা, মিসিসিপি, টেনেসি ও আইওয়া অঙ্গরাজ্যে। এসব অঙ্গরাজ্যে টর্নেডোর আঘাতে বাড়িঘর বিধ্বস্ত হয়ে গেছে। স্থানীয় সময় শনিবার বিকেল পর্যন্ত 10 লাখের বেশি মানুষ বিদ্যুৎবিহীন হয়ে পড়ে। কর্মকর্তারা জানান, শুক্রবার আঘাত হানা টর্নেডো যেন পুরো আরকানসাস অঙ্গরাজ্যকেই ধ্বংসস্তূপে পরিণত করেছে। ধ্বংসস্তূপের মধ্যে আটকে থাকা ব্যক্তিদের উদ্ধারে কাজ চালিয়ে যাচ্ছেন উদ্ধারকর্মীরা। আরকানসাসে যানবাহন উল্টে গেছে, উপড়ে গেছে অসংখ্য গাছপালা এবং বিদ্যুতের লাইন ভেঙে পড়েছে। ইলিনয় অঙ্গরাজ্যের অ্যাপোলো থিয়েটারে কনসার্ট চলার সময় ভয়াবহ ঝড়ে ছাদ ধসে পড়ে। এতে আহত হয় অনেকেই। Almost like screaming noises. I could hear it blowing through the cracks in the van, just kind of pushing it and shaking the whole thing. If I didn't have as much equipment in that van and it didn't have the bulkhead and some of the other stuff just kind of attached to the van to make it a little bit heavier, I'm pretty sure it would have been flown away. I've never been through anything like that. I've heard all the tornado watches, all the tornado warnings growing up. I've heard all about it. I've seen it on the news, but I've definitely never been near it in it, or I guess knew many people personally that were. এদিকে জাতীয় আবহাওয়া বিভাগ যুক্তরাষ্ট্রের পূর্বাঞ্চলের 1/3 এলাকা জুড়ে বজ্র ঝড় হওয়ার সতর্কবার্তা দিয়েছে। শুক্রবার যুক্তরাষ্ট্রের মধ্যাঞ্চলের 8টি অঙ্গরাজ্যে অন্তত 43টি টর্নেডো আঘাত হানে। আমিনা লুসি, এখন বিশ্ব।